কঠিন শব্দ। হ্যাঁ এখন দেখবো, এখন শব্দটা আসলে কোথেকে আসছে এখন দেখা যাবে। কপের অবস্থা ভালো না। অবস্থা ভালো। আমার এই পেশেন্টের বিলটা কত দিছেন? অনেক সাউন্ড না এখন কমে গেছে। পুরোনো পেপার লাগে। এই যে স্যার, এই যে ইউনিটে গিয়ারগুলো ক্ষয় হয়ে গেছে। এই দেখেন। ওই গিয়ার চেঞ্জ করলে ঠিক হবে নাকি আবার চেঞ্জ করলে চলে যাবে? গিয়ার আছে আপনার কাছে? না স্যার, সাথে নেই। এই গিয়ারের কোটেশন নিতে হবে। এখন কি শব্দ বন্ধ করার মতো কোনো বুদ্ধি আছে গিয়ার ছাড়া? না, গিয়ার ক্ষয় এগুলো তো শব্দ বন্ধ করার অপশন থাকে। ঠিক আছে, করে দেবো না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সুমাইয়া ইসলাম, ওপিডি। বেশ করে গিয়ার চেঞ্জ করতে হবে। অ্যালারিং গিয়ারও ক্ষয়, টিভি বডি গিয়ার ক্ষয়। বডি গিয়ার খালি গিয়ার খালি গিয়ার আর এই অন্য ঠিক আছে, বাকিটা গিয়ার চেঞ্জ করার পরে আশা করা যায়। এর আগে কিছু বলা যাবে না, কারণ কপি যে মিডল প্লেসটা এখনো খুব সুন্দর দেখাচ্ছে, তার মানে হচ্ছে এটি গিয়ারের বাড়ি দিচ্ছে। আচ্ছা, এখন এটা গিয়ার পাল্টানোর পরে যায় যদি ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। বাকি জিনিসগুলো তো চেঞ্জ করা হলো তখন, সব বাকি জিনিস সব কিছু ভালোই দেখাচ্ছে, শুধু গিয়ার ছাড়া। গিয়ার মানে ফাইসে গেছিল, মনে হয়েছিল ফাইসের যাওয়াতে ক্ষয় হয়ে গেছে, ঘুরতে পারেনি ড্রাম মনে হয় তখন। এরকম জ্যাম হয়ে যাওয়ার কারণে ওই যে সবগুলো থেতলে গেছে। আর একসাথে প্রতিটা কালেকশন তো আর প্লাস্টিকের তৈরি। ওই তো ঘুরে না তো, এই জন্য ব্যাপারটা নিয়ে। আমি আপনাকে এখন স্যারের কাছে পাঠিয়ে দেবো কন্ডিশনটা। হ্যাঁ, পেয়ে যাবেন বিকেলের মধ্যে। ঠিক আছে। মেশিনটা আপাতত বন্ধ রাখেন, আর বাকিগুলো চলে যাবে।